আসসালামু আলাইকুম। আমার কাছে একটা টিভিএস 4V মিটার এসেছে। এটা ডেড মিটার। এটা আমি এখন পাওয়ার কানেকশন দিয়ে দেখব। পাওয়ারটা অন করব। কিছুই আসছে না। এটা খুলে দেখতে হবে। স্ক্রুগুলো খুলবো। আবার আমি পাওয়ার কানেকশনগুলো দিব। কিছুই আসছে না। ভোল্টেজটা চেক করব। গ্রাউন্ডটা ধরবো। এখানে ভোল্টেজ আছে। এখানে ভোল্টেজ আছে। এখানে ভোল্টেজ আছে। ভোল্টেজ আছে। এখানে ভোল্টেজ আছে। এখানে ভোল্টেজ আছে। সব জায়গায় ভোল্টেজ আছে। ভোল্টেজ সম্ভবত ড্রপ হচ্ছে। অন্য জায়গায় ভোল্টেজগুলো আছে। ভোল্টেজ আছে, তবে কিছু কিছু জায়গায় ভোল্টেজ নাই। আইসির থেকে সমস্যা। এটা আইসি থেকে ভোল্টেজ ড্রপ হয়ে যাচ্ছে। আমরা আইসিটা চেঞ্জ করব। চেঞ্জ করে দেখব। পাওয়ার কানেকশনগুলো খুলে দিব। আমরা আইসিটা চেঞ্জ করব। চেঞ্জ করার পরে দেখব কি হয়। বন্ধুরা, আমরা আইসিটা চেঞ্জ করছি। তবে একটা বিষয় যা বুঝলাম, সম্ভবত এটা আগে অন্য মিস্ত্রি দেখছিল, দেখে বুঝতে পারিনি যে আইসির সমস্যা। যাই হোক, এটা ব্যাক দিছে, এটা আমার কাছে এসছে। আইসিটা চেঞ্জ করলাম। আমরা এবার পাওয়ার কানেকশন আবার পুনরায় দিয়ে দেখব। পাওয়ারটা অন করব। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, মিটারটা চালু হয়ে গেছে। পাওয়ারটা অফ করব, আবার দিব। পারফেক্টভাবে অন হয়েছে। বন্ধুরা, এখন আমি পাওয়ার কানেকশন খুলে ফেলবো এবং এটা কাভারে সেট করব। করে আপনাদেরকে ফাইনাল একটা চেক দিয়ে দেখাবো। ঠিক আছে।
এটাই 500। কভারটা লাগিয়ে ফেললাম। এবার আমরা এটাকে আবার ফাইনাল চেক করব পাওয়ার কানেকশন দিয়ে। পাওয়ারটা দিব। এই দেখেন বন্ধুরা, সুন্দরভাবে অন হয়েছে, পারফেক্টভাবে। আবার পাওয়ার অফ করব, আবার পাওয়ারটা অন করব। এই যে টিপে কাজ করে কিনা দেখি। হ্যাঁ, বাটনগুলোও কাজ করে, সব ঠিক আছে। তো বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।